হ্যালো ভিউয়ার্স, সুপার ফর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অ্যাম্বোলিড সিরাপ সম্পর্কে এবং এই অ্যাম্বোলিড সিরাপটি আপনার কী দ্বারা তৈরি করা হয়েছে, কী কী কাজ করে বা কী কারণে আপনারা খেতে পারেন, কী পরিমাণে খাবেন বা খাওয়ার সঠিক নিয়ম এবং এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রাইস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা উপকার হয়, একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী মেডিসিন সম্পর্কে আরও ভিডিওর আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। তো চলুন প্রথমে আমরা আপনাদেরকে অ্যাম্বোলিড সিরাপটি সম্পর্কে জানাই। অ্যাম্বোলিড সিরাপ প্রস্তুত করা হয়েছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে, যার প্রতি 5 ml রয়েছে 15 মিলিগ্রাম সমপরিমাণ অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং এই অ্যাম্বোলিড সিরাপের প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 100 ml এই সিরাপটির আপনার মূল্য পড়বে 40 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এবার তাহলে আপনাদেরকে জানাই যে মেডিসিনটি আপনারা কী কারণে আপনারা নিজেরা বা আপনার শিশুকে খাওয়াতে পারেন। যদি আপনার কাশি থাকে অথবা কফযুক্ত কাশি থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই অ্যাম্বোলিড সিরাপটি খেতে পারেন বা আপনার শিশুকে খাওয়াতে পারেন। এছাড়া যদি আপনার কাশি কফযুক্ত হয়ে থাকে অথবা ক্রনিক বা অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস অথবা রাইনাইটিসের প্রবলেম হয়, এমনকি যদি আপনার ব্রঙ্কিয়াল অ্যাজমা বা ক্রনিক নিউমোনিয়ারও যদি প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে এই অ্যাম্বোলিড সিরাপটি খাওয়া যেতে পারে। আর যদি আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি, সেটি হলো যদি আপনার অ্যালার্জির কারণে আপনার কাশির সমস্যাটা হয় অথবা যদি কফযুক্ত কাশি হয় অথবা যদি আপনার সাইনোসাইটিস বা রাইনাইটিসের কারণে অথবা ঠান্ডাজনিত কারণে যদি আপনার কফ জমে যায় বুকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। এই অ্যাম্বোলিড সিরাপটি আপনার বুকের কফ দ্রুত তরলে পরিণত করে শরীর থেকে বের করে দিবে এবং আপনার কাশি দ্রুত দূর করবে। এবার তাহলে আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ বা মাত্রা জানিয়ে দিচ্ছি। যে সকল বাচ্চার বয়স 2 থেকে 5 বছর, তারা হাফ চামচ করে দিনে 2 বার অথবা 3 বার খেতে পারবে। আর যাদের বয়স 5 থেকে 10 বছর, তারা 1 চামচ করে দিনে 2 বার অথবা 3 বার খেতে পারবে এবং যাদের বয়স 10 বছরের বেশি বা প্রাপ্তবয়স্ক, তারা 2 চামচ করে দিনে 2 বার খেতে পারবে। তো এই হচ্ছে মেডিসিনটি খাওয়ার নিয়ম। আর যাদের বয়স 2 বছরের কম, তাদের জন্য রয়েছে অ্যাম্বোলিড পেডিয়াট্রিক ড্রপ। আশা করি এই মেডিসিনটি আপনারা কী পরিমাণে খাবেন বা খাওয়াবেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবার তাহলে আপনাদেরকে অ্যাম্বোলিড সিরাপের সাইড এফেক্ট জানিয়ে দিচ্ছি। অ্যাম্বোলিড সিরাপের খুব একটা সাইড এফেক্ট নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে কেউ যদি পরিমাণের চেয়ে বেশি খেয়ে ফেলে, সেক্ষেত্রে হয়তো তার পেটে গ্যাস জমতে পারে বা পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে। তো অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন খাবেন, তাহলে এই সমস্যাগুলো খুব একটা দেখা যাবে না। আর যাদের খিঁচুনির সমস্যা রয়েছে অথবা গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, তারা অবশ্যই সাবধানতার সাথে এই মেডিসিনটি গ্রহণ করতে পারেন। আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, তারা কিন্তু অবশ্যই গ্যাস্ট্রিকের মেডিসিন আগে খালি পেটে খেয়ে নেবেন, ঠিক আছে? এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কোন ক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়া যাবে না। গর্ভাবস্থায় প্রথম 3 মাসের বেলায় কোনো মহিলা এই মেডিসিনটি খেতে পারবে না। এছাড়া অন্য সকল ক্ষেত্রে এই মেডিসিনটি সবাই গ্রহণ করতে পারবে। তো এই হচ্ছে অ্যাম্বোলিড সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা মেডিসিনটি সম্পর্কে জানতে পেরেছেন। তারপরও কারোর যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দিতে। তো আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।